একটি পানের পাতা নিন, পানটির সামনে এবং পিছনের অংশ কিছুটা কেটে নিন, এর মধ্যে ঢেলে দিবেন। 2 চিমটি জোয়ান, 2টি লবঙ্গের মাথার অংশ নিন, অর্ধেক চামচ মধু নিন। এইবার ধীরে ধীরে চিবাতে থাকুন আর এই রস ধীরে ধীরে গিলতে থাকুন। যাদের বুকের মধ্যে শ্লেষ্মা জমা থাকে এবং কাশি ভালো হচ্ছে না, তারা 5 থেকে 7 দিন এই পান চিবিয়ে চিবিয়ে খেতে থাকুন। পান শ্লেষ্মাকে পাতলা করতে সহায়তা করে, জোয়ান সেটাকে বাহির করতে সহায়তা করে, আর মধু সেটা গুঁড়া থেকে নির্মূল করতে সহায়তা করে। এখনো সময় আছে, ঘরের খাবারগুলো চিনুন সঠিকভাবে এবং প্রয়োগ করুন সঠিকভাবে।